বানকির ছেলে, তুই আমার আগে খাইতে চাস? এটা আমি খামু, আগে আমি খামু, তারপর তুই খাবি। কিছুদিন হয়েছে পড়াইছে, অন্য খাইতেও পারি নাই, শুইতেও পারি নাই, এর আগে হাত দিছস বেড়া। আই এদিকে আয়, আজকেই খামু তোরে, আয় চল। আগে চকলেট আমি খামু, এরপরে পোলাবাইন খাইবো। আমার আগে পোলাবাইন খাইতে চাই, কত বড় সাহস, কত বড় সাবাস এডির। ওট গাড়ি তো ওঠ। আরে এই যে খায়া তোকে দিতাছি, টেনশন নাই, প্যারা নাই, চিল ওঠ, গাড়ি তো ওঠ আগে খারা। এমনে মানে এমন দিবে কান্দা দিবা।